আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি হাসান আজিম। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমি এসেছি গাজীপুর কোনাবাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিকানা খুব সুন্দরভাবে লেখা আছে, 11 নং ওয়ার্ড, খোলাপাড়া, কোনাবাড়ি, গাজীপুর সিটি। শমশের ডেয়ারি ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ আমির হোসেন মোল্লা। তো আমির হোসেন ভাইয়ের সাথে কিন্তু এর আগেও আমরা কথা বলেছিলাম, এর আগেও আমির হোসেন ভাইয়ের সাথে অনেকগুলো বিষয় নিয়ে ডিসকাস করেছি। তবে আজকে আসলাম ঈদের পরবর্তী সময়ে আমিরুল ভাইয়ের কী অবস্থা এবং আমিরুল ভাইয়ের খামারের আজকে কিছু বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলবো। আসলে খামারের ম্যাস্টাইটিস প্রবলেম কিংবা যে খাঁচার ভিতরে বন্দি করে যে বাছুর লালন পালন করা হয়, যাকে কাপ প্যান বলে, তো এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো আমিরুল ভাইয়ের সাথে। চলুন বন্ধুরা কথা বলবো আমির হোসেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। শমশের আলী ডেয়ারি ফার্ম আজকে প্রায় 10-11 বছর যাবৎ খুব ছোট আকারে প্রথম আমির হোসেন নিজের প্রচেষ্টা শুরু করে এবং এটা ধীরে ধীরে এখন বর্তমানে বৃহৎ আকারে এটা একটা ফার্ম তৈরি সে প্রতিষ্ঠা করেছেন। এখানে প্রায় 5-7 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আছে। সে নিজে ব্যক্তিগতভাবে এখন অনেক পুঁজি বা বিনিয়োগ করেছে অনেক। তো এখন এইভাবে যদি কোনো বেকার আমাদের বাংলাদেশের যারা বেকার যুবক আছেন, আমির হোসেনের মতো যারা এই ধরনের ফার্ম করে নিজেরা স্বাবলম্বী হতে পারবে, পাশাপাশি দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে নিজেদেরকে অংশগ্রহণ করতে পারবে। এই জন্য আমি মনে করি যে আমির হোসেনের মতো উদ্যোগী ছেলেদেরকে আমাদের এই ধরনের ফার্মে আগে আসা উচিত। আমি তার মঙ্গল কামনা করি। আমির ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির ভাই চলে আসলাম আপনার খামারে আবার। তো আসলে আজকে আপনার খামারে আসার মূল কারণ হচ্ছে আপনি তো এমনিতেই গরু ফ্যাটেনিং করেন না, মোটা তাজা করেন না, ঈদের জন্য তো আসলে কোনো গরু আপনার কাছে ছিল না। আচ্ছা, এমনিতে এখন গাবি যতগুলো আছে এখানে কতগুলো গাবি দুধ দিচ্ছে এখন? গাবি দুধ দিতেছে ভাই 30টা। 30টা গাবি দুধ দিচ্ছে। আর টোটাল গাবি আছে কতগুলো? টোটাল গাবি আছে 47টা। 47টা। আসলে আমির ভাই এর আগে তো আপনার অনেক গল্প শুনেছি, কিভাবে সফল হয়েছেন সবকিছু শুনেছি। আজকে আপনার জীবনের কিছু স্মরণীয় ঘটনাগুলো বলেন তো, কিভাবে এই খামার, এত বড় খামার কিভাবে তৈরি করলেন, কষ্টের দিনগুলো একটু শুনবো আপনার মুখ থেকে, কষ্টের কাহিনীগুলো শুনি। মানুষ তো ধরেই মনে করে যে আমির ভাইয়ের মতো আমি একটা দুটা গাবি দিয়ে, আপনি তো একটা গাবি দিয়ে শুরু করছেন। হ্যাঁ, একটা গাবি দিয়ে। হ্যাঁ, আপনার মতো করে মনে করো অনেকে চিন্তা করে আমি একটা গাবি কিনা আমি এরকম আমির ভাইয়ের মতো বড় খামারি হয়ে যাব। কিন্তু আপনার এত বড় খামারি হওয়ার পিছনের যে গল্পগুলো, এটা তো সবাই জানে না। আজকে সেই কষ্টগুলো বলেন আমাদেরকে। আসলে কি, আমি প্রথমত আপনার চাকরি করতাম। আচ্ছা, কোথায় চাকরি করতেন? আমার চাচার দোকান আছে, মুদি দোকান, হোলসেলার। আচ্ছা, পাইকারি মুদি দোকান? হ্যাঁ, পাইকারি দোকান। ওখানে আমি চাকরি করছি দীর্ঘদিন। পরে বিয়ে শাদী করার পরে চিন্তা করলাম নিজের কিছু করতে হয়। আচ্ছা, তখন থেকেই আর কি যাত্রাটা শুরু। একটা গাবি দিয়ে শুরু করছি। একটা গাবি দিয়ে শুরু করছি। এটা কত সালে? 2010 সালের মাঝামাঝি সময়। আচ্ছা, হ্যাঁ, 2010 সালের মাঝামাঝি সময়ে। তখন থেকে আমি আস্তে আস্তে দুধের চাহিদা অনুযায়ী ধাপে আজকে এই পর্যায়ে। এর মাঝখানে কি কোনো বিপদ ঘটছে আপনার? এই আল্লাহর রহমতে ওই রকম ভাবে সমস্যার সম্মুখীন হইতে হয় নাই। তারপরে ফার্ম করতে গেলে তো খুঁটিনাটি সমস্যা থাকবে। কি ধরনের সমস্যাগুলো আপনার বেশি হয়েছে? ম্যাস্টাইটিস সমস্যাটা মূলত একটু বেশি হয়। আচ্ছা, কোনো গাভী কি মারা গেছে আপনার কখনো? হ্যাঁ, আমার এই 10-11 বছরের লাইফে 2টা গাভী মারা গেছে। এটা কোন সময় মারা গেছে? প্রথম দিকে না এই ইদানিং এসে মারা গেছে। হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। হচ্ছে 2020 সালে মারা গেছে? 2020 সালে। কিভাবে মারা গেল গাভীটা? এটা আপনার হঠাৎ করে আপনার পেটে গ্যাস ফল করে মারা গেছে। পেটে গ্যাস হয়ে মারা গেছে। আচ্ছা, সময় পাই নাই ওটার ট্রিটমেন্ট দেওয়ার জন্য। অল্প কিছু সময়ের মধ্যে আপনার পেটে কি কারণে আসলে গ্যাস হয়? গ্যাস তো আসলে খাদ্যের কারণে বিভিন্ন বিষক্রিয়া হয়। খাদ্যের বিভিন্ন বিষক্রিয়ার কারণে গ্যাস হচ্ছে। এমনিতে কি খাওয়ান আপনি গাভীকে? এমনি গাভীকে মূলত আমি খাওয়াই ভুট্টা, কুড়া, ভুসি, খেসারি, মসুরি, সয়াবিন। আচ্ছা, কি পরিমাণ খাওয়াইতে হয়? গাভীর ক্ষেত্রে পরিমাণটা কিভাবে নিশ্চিত করা হয়? যেরকম মনে করেন যে আমরা ফ্যাটেনিং এর ক্ষেত্রে মনে করি যে 100 কেজি লাইভ ওয়েটের জন্য 1.5 কেজি দানাদার, বা কেউ 2 কেজি দানাদার খাওয়ায়, কেউ 1 কেজি দানাদার খাওয়ায়। হ্যাঁ, গাভীর ক্ষেত্রে আসলে এটা পরিমাপটা কিভাবে করা হয়? আমরা আসলে গাভীর ক্ষেত্রে দেখা যায় যে গাভীটা আপনার মোটামুটি 20 কেজি দুধ দেয়। ওই গাভীটারে 6 থেকে 6.5 কেজি দানাদার খাদ্য দিই। যে গাভীটা 20 কেজি দুধ দেয় সেটাকে 6 কেজি থেকে 6.5 কেজি দানাদার খাদ্য দিই।
আচ্ছা, আবার অনেকে যে শুনি বলে মাত্র দুধ দেয় আসলে 10 কেজি 12 কেজি, হে নাকি দানাদার খাবার দেয় 8 কেজি 7 কেজি, এত না, ওইটা আসলে ওইটা ঠিক না। ফার্মিং করতে গেলে আপনার হিসাবের এটাও মাথায় রাখতে হবে। আচ্ছা, মানে হিসাবটা আসলে কিভাবে করেন আপনারা? কত কেজি দুধের জন্য কত কেজি দানাদার খাবার দিতেছেন? আমরা আসলে এই দুধ মূলত কি গরুর বডি কন্ডিশনের উপরেই বিশেষ করে আপনার দানাদার খাবারটা দিয়ে দানাদার থাকেন। খাদ্যটা দিয়ে থাকি। আচ্ছা, আর এই গ্যাস ফল করার কারণটা হচ্ছে মূলত দানাদার খাবারের পরিমাণটা বেশি হয়ে গেলে গ্যাস ফল করে, এরকম কোনো কিছু? না, আসলে ওই রকম কিছু না। দেখা যায় খাদ্যে কোনো সমস্যা হইলে, এই প্রয়োজন থাকলে তখনই আপনার মূলত গ্যাসের সমস্যাটা হয়। আচ্ছা, আপনার তো বিশাল বিশাল ঘাসের প্রজেক্ট দেখছিলাম আমি, তো এই যে লতা পাতা এগুলা খাওয়াচ্ছেন কবে থেকে? এগুলা আসলে বেশি সময় না আপনার। এগুলা দেখা যায় আমাদের যে নেপিয়ার ঘাসগুলো বুনি, হ্যাঁ। ওই ঘাস ক্ষেতের ভিতরে থাকে, ওই ঘাসগুলোই আনা। আচ্ছা, এগুলার পুষ্টিগুণ কেমন আছে? এটা তো আমাদের দেশীয় ঘাস। হ্যাঁ, দেশীয় ঘাস। দুবলা ঘাস যেটাকে হ্যাঁ, বলে। দুব্বা ঘাস। হ্যাঁ, দুব্বা ঘাস। এটা পুষ্টিগুণ কেমন? পুষ্টিগুণ মাশাআল্লাহ ভালো। এই আপনি এগুলা খাবার খাওয়াইলেও দেখা যায় যে দুধ ওই সেম পরিমাণই সেম পরিমাণই হয়। আর এগুলা কি পরিমাণ খাওয়ার গরুক আপনি? এগুলা আসলে আমি কন্টিনিউ তো এই দুব্বা ঘাসটা খাওয়াইতে পারি না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঘাস খেতের ভিতরে যে জঙ্গলগুলো হয় সেই জঙ্গলগুলো আর কি। ওগুলাই। আর এই যে এটা হচ্ছে আপনার সেই এইটা হচ্ছে আমার নেপিয়ার নেপিয়ার। ঘাস, যে চাষের ঘাসটা, জি, জি। এটাকে চপিং করে খাওয়াচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, চপিং করে খাওয়াচ্ছি। আচ্ছা, এই যে সাইলেজ যে জিনিসটা আমরা বলি, সাইলেজ তো আসলে মূলত এই ঘাসটাকে ব্যাগের ভিতরে ঢুকে মানে ভুঁড়া বায়ু মানে বাতাসটা বের করে মুখ মানে বায়ু রোধক অবস্থা রেখে দিলে তো সাইলেজ হয়ে গেল, হ্যাঁ, তাই না? সাইলেজ এগুলো। আচ্ছা, মানে আসলে সাইলেজ নিয়ে আসলে যে মানুষ এত করতেছে, আসলে এটা তো তেমন কঠিন কোনো কিছু না। না, তেমন কঠিন কিছু না আসলে। এমনি পর্যাপ্ত ঘাস থাকলে আর সাইলেজের দরকার হয় না। ঘাস যার থাকবে না সে সাইলেজের চিন্তা হ্যাঁ, করবে। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে আরেকটা নতুন সিস্টেম দেখতেছি আপনার কাছে, এই যে চিড়িয়াখানার মতো খাঁচার ভিতরে বাছুর ঢুকে রাখছেন, এটা কি আসলে? আসলে কি ছোট ছোট বাচ্চাগুলা আপনার দেখা যায় যে জন্ম নেওয়ার পর থেকে যদি খাঁচার মধ্যে রাখা যায় 1 থেকে 1.5 মাস, তাহলে বাচ্চাটা আপনার আপনার পানি পায় না, পানি পেলে আপনার ওই লোমগুলা পড়ে যায়। আচ্ছা, সেক্ষেত্রে খাঁচায় রাখলে আপনার এই সমস্যাটা আর হয় না। আচ্ছা। আর মূলত দেখা যায় একটা বাচ্চা যদি 1 থেকে 1.5 মাসের ভিতর বয়স পর্যন্ত যদি পাতলা পায়খানাটা না করে, তাহলে বাচ্চা মাশাআল্লাহ ওদের গ্রোথ ভালো হয়, সব দিকই ভালো হয়। ওইটাই দুগ্ধজাত গাভী হবে। জি, জি। মানে অধিক দুগ্ধবতী গাভী হবে ভবিষ্যতে। এরকম একটা খাঁচা বানাইতে কেমন টাকা খরচ? না, আমার এগুলা 4,500 করে টাকা। একটা খাঁচা বানাইতে 4,500 4,500 খরচ হয়েছে। আচ্ছা, আর একটু বড় সাইজের খাঁচা যদি করে যদি মানে 4টা 5টার জন্য যদি একটা খাঁচা করা হয়, তাহলে কি খরচ আবার কমে আসে না? খরচ তো একটু বড় করতে গেলে কম পড়বে। আচ্ছা, তাহলে ওইটা কি মানে বড়টা কি মেইনটেইন করার সমস্যা? একটু সমস্যা হয় যদি খোলামেলা জায়গা থাকে, ওই রকমই থাকে। তো সেজন্য আপনি এরকম খাঁচা কয়টা বানাইছেন? আমার মোটামুটি এখন 5টা খাঁচা। 5টা খাঁচা আছে। আর 5টা খাঁচাতে এখন বাছুর রাখতেছেন কয়টা? প্রত্যেকটাতে 2টা করে? 2টা করে। আচ্ছা, এই যে গরুগুলো এর আগের বারও দেখে গেছিলাম, কি অবস্থা এখন এই গাভীগুলো সবগুলোর? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, গাভীর সামনে সাদা পানি সব সময় রাখেন? হ্যাঁ, সব সময় রাখি। আর গাভীগুলোকে আপনি খাবার দাবার কোন টাইমে খাবার দাবারগুলো দিয়ে থাকেন? সকালে আর মূলত দুপুর বেলায়। সকালবেলা দুপুরবেলা দেন। গাভী কি বিক্রি করেন? গাভী বিক্রি করি ভাই ওই রকম ভাবে না, যদি নিজের পরিচিত লোকজন আসে কিছু। এর আগে দেখে গেছিলাম একটা বকনা বাছুর বিক্রি করবেন বলছিলেন, ওটা বিক্রি হয়ে গেছে না? বিক্রি করছি ভাইজান। আচ্ছা, এমনিতেই মানে কি অবস্থা গাভী বেচা কিনা কিভাবে করেন, মানে কি হিসাবটা কি? গাভী বেচা কিনা আসলে আমার এলাকায় অনেক লোকজন আসে আইসা আমি দীর্ঘদিন যাবত গরু পালি, ওই সুবাদে আসে, তখন ওই এলাকার লোকজন দেই 2-1 টাকা করে। এলাকার লোকজন বাইরের দিকে বিক্রি করেন না? বাইরের দিকে ভাইজান ওইরকম ভাবে গরু বিক্রি করা হয় না। মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রেগন্যান্ট গাভী। প্রেগন্যান্ট গাভী। এটা কত মাসের প্রেগন্যান্ট আছে এখন? এটা 8 মাস প্রেগন্যান্ট। 8 মাস প্রেগন্যান্ট। এইভাবে সব হিসাব থাকে না, রেকর্ড হ্যাঁ মেইনটেইন হ্যাঁ, করা এগুলো থাকে? আমাদের সবগুলোর রেকর্ড আছে। হ্যাঁ, একবারে কি বীজ, কত নাম্বার বীজ দেওয়া হয়েছে, কতদিন হয়েছে, সবকিছু রেকর্ড থাকে। আচ্ছা, এই যে এই গাভীটা একবারে সিমসাম একটা গাভী, খুব স্বাস্থ্য মোটা সোটা না, এই গাভীটা কেমন দুধ দেয়? এটা আপনার 24 লিটার দুধ দেয়। 24 লিটার দুধ দেয়, মাশাআল্লাহ। ক্ষুদ্র খামারি বন্ধুরা, আমি একটা কথা একটু বলতে চাই এই গাভীটা সম্পর্কে। জাহাঙ্গীর ভাইও এর আগে কয়েকবারই কথাটা বলছে যে গাভীটা দুধ বেশি দিবে, অনেকগুলা চিহ্নই থাকতে পারে, কিন্তু যে জিনিসগুলো আপনি দেখে কিনতে পারেন সেটা হচ্ছে এই যে এই উপরে হাড়টা সরু থাকবে, একবারে সোজা থাকবে। দেখেন গাভীটার হাড় একবারে সোজা। হ্যাঁ, তারপরে এই যে 2টা হাড় থাকে কোমরের 2 পাশে 2টা, এটা অনেক প্রশস্ত থাকবে। দেখেন এই গাভীটা কিন্তু একবার হালকা পাতলা চিকনাটা গাভী, কিন্তু এই হাড়টা দেখেন এই মাথা থেকে ওই মাথা কতটা প্রশস্ত, বিশাল প্রশস্ত একটা মানে হাড় এটার। তারপরে চামড়া, গরুর চামড়াটা একদম পাতলা। হ্যাঁ, গরুর চামড়াটা পাতলা থাকবে। তারপরে দেখেন গলকম্বল, গরুটার কিন্তু গলকম্বল নাই, ঠিক আছে? এটা হচ্ছে মানে ভালো দুধ দিবে যে গাভীগুলো, সেই গাভীগুলো চেনার উপায়। আচ্ছা, গোবর কোনাটা ঠিক আছে? তারপরে এই যে যখন দাঁড়ায় তখন এই যে পাটা একটু সরে আসে, একটু মেলে দাঁড়ায়। তারপরে হচ্ছে কপালটা থাকবে প্রশস্ত, দেখতে পাচ্ছেন এই যে কপালটা প্রশস্ত কপাল থাকবে, শিংগুলো একটু বাঁকানো শিং থাকবে। হ্যাঁ, তারপরে কানগুলো ছোট থাকবে। এই যে উলান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় উলান না। হ্যাঁ,
হ্যাঁ, কারণ অনেক বড় উলান মানে হচ্ছে সেটা হচ্ছে মাংসের উলান বা চর্বির উলান আসলে। হ্যাঁ, এই যে উলানটা দেখেন একবারে সিমসাম ছোট্ট একটা উলান, তারপরে দেখেন উলানের চামড়াটাও দেখেন একদম পাতলা, তারপরে লাফালাফি করে এটা আসলে উলানের মধ্যে দেখেন এই যে শিরা উপশিরাগুলা, আমি একটু ক্যামেরাম্যানকে বলবো একটু সহযোগিতা করার জন্য আমাকে, শিরা উপশিরাগুলা দেখেন উলানের, হ্যাঁ একবার স্পষ্ট, হ্যাঁ মানে একবার স্পষ্ট, এটাকে দৃশ্যমান, ঠিক আছে। আর বাটগুলা দেখেন নিচের বাটগুলার সবগুলা বাট সমান এবং একটা থেকে একটা দূরত্ব কিন্তু সমান, ঠিক আছে। পিছনের যে হাড় থাকে এই হাড়টা দেখেন একটু উঁচা, ঠিক আছে। এবং লেজটা চিকনও হবে না মোটাও হবে না, মোটা লেজ হচ্ছে শাহিওয়ালের লেজ, ঠিক আছে। লেজটা চিকনও হবে না মোটাও হবে না, বেশি লম্বাও হবে না খাটোও হবে না, ঠিক এরকম একটা প্রমাণ সাইজের একটা লেজ হবে, ঠিক আছে। অধিক দুগ্ধবতী গাভী বলতে আসলে যা বোঝায় গাভী কেনার সময় এই ধরনের গাভী কিনে দেখবে, গাভী কিনবেন। আমি কি আমির ভাই পর্যন্ত কোনো ভুল কথা বলছি? না না না, সঠিক কথা। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমির ভাই আসেন সামনের দিকে, আপনার আর বাকি গরুগুলো একটু দেখে আসি। কতগুলো বকনা আছে এখন আপনার কাছে? আছে বকনা অল্প কয়েকটা। আচ্ছা, আমি যেটা একটু আগে জানলাম আপনার কাছ থেকে রেকর্ডিং শুরু করার আগে, সেটা হচ্ছে আপনি এই বছর ডিসিশন নিয়েছেন যে প্রতি বছর এখন থেকে নিজের খামারের গরু যে কুরবানি করবেন সেজন্য ষাঁড় পালন করা শুরু করছেন। আপনার ষাঁড়গুলো কোন দিকে? আচ্ছা, ষাঁড়ে যাওয়ার আগে বকনাগুলো দেখে যায়। এই হচ্ছে বকনা বাছুরগুলা? হ্যাঁ, বাচ্চার কাছে। এই যে এইগুলার বয়স কত হয়েছে? না, এগুলার বয়স আপনার 10-15 দিন করে। 10-15 দিন সবগুলা? জি জি। তার মানে কি গাভী সবগুলো একসাথে বিয়েছে? হ্যাঁ, মোটামুটি মাশাআল্লাহ। সেই টাইমে বাচ্চা দিছে। হ্যাঁ, এগুলো কালারগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো কি সবগুলো ফিডারে খাওয়াচ্ছেন? জি জি জি। আচ্ছা, এখানে এই যে 3টা আছে আর ওইখানে একটা 4টা খাঁচা আছে না? জি। আর এই বকনাগুলোর বয়স কেমন হয়েছে? এগুলার বয়স ভাই 8 মাস। 8 মাস না? কিন্তু মাশাআল্লাহ 8 মাসে অনেক বড় হয়ে গেছে। এগুলো তো মনে হয় 13-14 মাসে হিটে চলে আসবে না? হ্যাঁ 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 হ্যাঁ। এগুলোর মা কেমন দুধ দিত ভাই? এগুলার মা ভাই সব 20-এর উপরে। সবগুলোর মা 20-এর। জি, জি। আপনার খামারে সবচেয়ে কম দুধ যে গাভীটা দেয় সেটাও কয় কেজি দুধ দেয়? 15 কেজি। 15 কেজি নিচে কোনো দুধ আপনার না, 15 কেজি গাভী আপনার খামারে নাই? আচ্ছা, ক্ষুদ্র খামারে বন্ধুরা, এই যে আরেকটা গাভী আমি আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখেন এই যে গাভীটার এই যে চোখের ব্লু টু থেকে শুরু করে সবকিছু গোলাপি রঙের, ঠিক আছে। এই যে নাক, পায়ের খুর এবং পুরোটা গরু সাদা, ঠিক আছে। এই জাতটাকে আমরা রানী শঙ্কর বলি, আসলে কিন্তু রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটা হচ্ছে হলিস্টিন ফ্রিজিয়ান একটা জাত, ঠিক আছে। এই গরুটা কেমন দুধ দেয়? এটা আপনার প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট? হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট। ও, আপনার বকনা বাছুর ঘরের বকনা? জি জি, ঘরের বকনা। এটার মা কেমন দুধ দিত? এটার মা দুধ দিত 27 লিটার। 27 লিটার। এটা কয় জাত আছে এখন? এটা 2 দাঁত এখন। 2 জাতের প্রেগনেন্ট হইছে। জি, জি। কয় মাসের প্রেগনেন্ট আছে এটা? প্রেগনেন্ট এখন 5 মাস। 5 মাস। ক্ষুদ্র খামারি বন্ধুরা, আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, অধিক দুগ্ধবতী গাভীর এই যে শিরাটা, দুধের শিরাটা এটা দৃশ্যমান থাকবে এবং এটা পেটের উপরের দিকে একটু চাপানো থাকবে, ঠিক আছে। এটাও খেয়াল রাখতে হবে দুগ্ধবতী গাভী চেনার জন্য। আচ্ছা আমির ভাই, আমি আরেকটা কথা শুনছি, এই খাটো গাভী নাকি দুধ বেশি দেয়, এটা কি কথা সত্য নাকি? এই যে খাটো গাভী? অনেক সত্য। আমার এই গাভীটা আজকে 14-15 মাস ধরে দুধ দিতেছে। 14-15 মাস ধরে দুধ দিতেছে? গাভী গাভীন হয় নাই? হ্যাঁ, এখন প্রেগনেন্ট হইছে। এখন প্রেগনেন্ট হইছে, তারপরে দুধ দিতেছে? দুধ দিতেছে এখন। দুধ কেমন দেয় এটা? এখনো আপনার 8 লিটার দুধ হয়। এখনো 8 লিটার দুধ দিতেছে। কয় মাসের গাভীন আছে এখন? এখন আপনার 4 মাসের গাভী। 4 মাসের গাভীন আছে, মাশাআল্লাহ। আজকে 14 মাস ধরে দোয়াইতেছে। আচ্ছা, এই গাভীটার বয়স কেমন? এটা একটু বয়স্ক একটু লাগছে। বয়স বেশি, কিন্তু এই গাভীটা আমার 27 লিটার দুধ দেয়। 27 লিটার দুধ দেয়? জি জি জি। এখন কতটুকু দুধ দেয়? এখন দুধ কম হয়, এখন 14 লিটার হয়। 14 লিটার হয়। গাভীন আছে? হ্যাঁ, 6 মাসের গাভ। 6 মাসের গাভ আছে। এটা কয় নাম্বার গাভ? এইটা আপনার আমার 4 নম্বর গাভ। 4 নাম্বার গাভ। তাহলে বয়স অনুযায়ী গাভ অনেক কম না? হ্যাঁ। মানে আপনার কি প্রতি বছরে গাভীন হয় না গাভী? কিছু কিছু গাভী আপনার দেখা যায় যে আপনার লম্বা টাইমে যে বাচ্চা ধরে। ও আচ্ছা। 18 মাসে দেখা যায় অনেক সময় আচ্ছা, বাচ্চা। এই যে একটা বিশাল গাভী দেখতেছি, অনেক বড় গাভী, হ্যাঁ, এই গাভীটা কেমন দুধ দেয়? এটা ভাই আপনার 24 লিটার দুধ হয়। 24 লিটার দুধ হয়। উলান কিন্তু খুবই ছোট উলান। এখন এই দুধ বন্ধ করলাম মাত্র। আচ্ছা, আর যে এই পাশের এই যে কালো গাইয়ের দুধ দেবো, দুধ খাবার বাটি দেবো, এই যে কালো গাই কতটুকু দুধ দেয়? এটা ভাই 27 লিটার দুধ দেয়। 27 লিটার দুধ জি, দেয়। জি, জি। আচ্ছা আমির ভাই, আপনার সাথে একটু আমি আরেকটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ডেইরি খামারিদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ম্যাস্টাইটিস প্রবলেম, খুরা প্রবলেম। এই প্রবলেমগুলো থেকে আসলে কিভাবে বাঁচা যায়, রক্ষা পাওয়ার উপায়টা আসলে কি? আসলে ম্যাস্টাইটিস খামারের কমন একটা রোগ, এটা থাকবেই। হ্যাঁ, এটা আছে। এইটা ওভারকাম যে করতে পারবে সেই আপনার ডেভেলপ করবে। আচ্ছা, এটার জন্য মূলত রাখতে হবে খামার পরিষ্কার পরিচ্ছন্ন সব সময়। জি। এই গাভীটা এগুলো আমার এই পালের বকনা। এগুলো সবগুলা? জি জি জি, এগুলো প্রেগনেন্ট বকনা। সবগুলো প্রেগনেন্ট বকনা? এই যে এটা ওই ছোট এটাও? হ্যাঁ, ছোট না, এটা এখনো প্রেগনেন্ট হয়নি। আচ্ছা, এটা 9 মাস বয়স। এগুলো প্রেগনেন্ট। এগুলো কি সব প্রথমবার? জি জি, প্রথমবার। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও আমার প্রথম বকনা।
প্রথমবার প্রেগন্যান্ট হ্যাঁ প্রেগন্যান্ট। ছিল। সবগুলোর দাঁত কেমন? এটা তো আবার ওই যে না এখনো বিহন করা আছে। জি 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 মুন্ডি করা আছে মুন্ডি যেটা। করা, right। হ্যাঁ, এটা কি মুন্ডি আপনি করছেন হ্যাঁ, নাকি মুন্ডি লোকাল? আমি নিজেই আপনি করছি। নিজেই করতে জি, পারেন? জি, জি। আচ্ছা এটার মানে মা দুধ দিতে কতটুকু? এর মা আপনার 32 কেজি 500 গ্রাম। 32 কেজি 500 গ্রাম দুধ দিত। না এর তো জাত অনেক ভালো, এটার গেটআপটাও অনেক সুন্দর, ঘাড়টা আমার কাছে খুব ভালো লাগছে, ঘাড়ের সাইজটাও খুব সুন্দর। আর এটার মা দুধ দিত কেমন? এটা ষাঁড় বাচ্চা, এটা কুরবানির জন্য রাখা। আচ্ছা ষাঁড় বাচ্চা, আমি খেয়াল করি নাই। ষাঁড় বাচ্চা জি জি এটাই কুরবানির জন্য রাখছেন না? প্রতি বছর এখন থেকে একটা করে গরু রাখবেন বলছিলেন জি যে। আলহামদুলিল্লাহ। এটা তো এখনই তো 5 মনের উপরে আছে। জি মাশাআল্লাহ, আশা করি সামনে কোরবানির মধ্যে এটা 10 কেজি আর 10 মনের মতো হয়ে যাবে। জি, জি। ক্ষুদ্র খামারি বন্ধুরা, আমিরুল ভাই কোরবানির উদ্দেশ্যে এই বছর এই গরুটা লালন পালন করা শুরু করছে, নিজের পালের গরু। ইনশাআল্লাহ সামনের বছর কোরবানির আগে এই গরুটা আপনাদেরকে এক নজর দেখাই নিব। আমার কাছে মনে হচ্ছে সামনের কোরবানির মধ্যে এই গরুটা 10 মনের মতো হয়ে যাবে, এখনই 5 মনের উপরে আছে বলে আমার মনে হয়। আসেন সামনের দিকে যাই। আর ওই যে এখানে কি হয়, আপনার দানাদার খাবারগুলো তৈরি করা হয়? জি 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 দানাদার খাদ্য। দানাদার খাবার ওইখানে তাহলে একটু যাই। এই যে এইখানে যে বকনাগুলো আছে, এই বকনাগুলোর বয়স কেমন? এগুলোর বয়স আপনার 5 মাস। 5 মাস। এই যে এইটার বডি কন্ডিশন যে খুব মানে যতটা সুঠাম, মানে খুব সুন্দর দেখা যাচ্ছে, এটারটা কিন্তু ওরকম না। এটার কারণটা না এটার বয়স আপনার একদম কম, আপনার 1.5 মাস। 1.5 মাস। জি। আর ওইটা এর বয়স 5 মাস। 5 মাস। জি। আচ্ছা, আর ওই যে যেটা শুয়ে আছে বড় বকনাটা? ওই বকনাটার বয়স 5 মাস। 5 মাসের বকনা এগুলো সবগুলা। এগুলোর মা সবগুলা কেমন দুধের? এই আপনার 3টা বকনা, 3টার মা আপনার 30 এর উপরে দুধ। 30 এর উপরে দুধ দেয়। এই বকনাগুলো তো বিক্রি করেন না? না বিক্রি আসলে ওরকম ভাবে করি না, কিন্তু জায়গা সংকট থাকার কারণে মাঝে মাঝে আমার কিছু বিক্রি করতে হয়। যেহেতু শেড ছোট আর কি। জি। আচ্ছা, দানাদার খাবারটা ওইখানে একটু যাই, দানাদার খাবারটা কিভাবে তৈরি করা হয় একটু দেখে আসি। ক্ষুদ্র খামারি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খামারের খাবার রেডি করা আছে, দুধ দোয়ানো চলতেছিল একটু আগে। দুধ দোয়ানো শেষ হলে খাবারগুলো শুধুমাত্র এখানে কি একটা খাবারের জন্য একটা একটা করে বানানো হ্যাঁ, হয়েছে? এক একটার জন্য। হ্যাঁ, আর এখানে মিশ্রণটা করা হয় হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে সবকিছু ডালের ভুসি টুসি যা কিছু আছে সবকিছু একসাথে মিক্স করা আছে, শুধু এখান থেকে ভরে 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 শুধু নিয়ে শুধু খাওয়াই দেওয়া হয়। প্রত্যেকটার জন্য নাম্বার দেওয়া আছে, ওই অনুযায়ী আপনার এগুলো দেওয়া হয়। আচ্ছা, আমির ভাই আপনার এই পুরো খামারের মধ্যে ভ্যাকসিনেশনটা কিভাবে করেন? ভ্যাকসিনেশন আমি মূলত খুরা রোগের ভ্যাকসিনগুলো আপনার প্রতি 5 মাস অন্তর অন্তর করি। খুরা রোগের ভ্যাকসিনটা 5 মাস অন্তর অন্তর করেন। আর কৃমিনাশক আপনার 3 মাস পর পর। 3 মাস পর পর কৃমিনাশক করে দিচ্ছেন। আচ্ছা, এই যে কৃমির মধ্যে যে আবার আরেকটা বলে বুস্টার ডোজ দিতে হয় কৃমির, ওটা কি আপনি দেন কখনো? হ্যাঁ, বুস্টার ডোজ দিলে ভালো। বুস্টার ডোজ দিলে জি, ভালো। জি, ভালো। আচ্ছা, এছাড়া আর কোনো প্রবলেম কি খামারের মধ্যে হয়? এই যে টেম্পারেচার আপনার খাবারের উপরে তো পুরোটা টেম্পারেচার আসলে একবারে কি, খোলা আকাশ। এখন তো আপনার গরমের সিজন, মূলত টেম্পারেচারটা একটু বেশি হয়। আচ্ছা, টেম্পারেচার বেশি হলে কি এটা কি দুধের উপরে কোনো ইফেক্ট হয়, যে দুধ কমে যায় বা এই ধরনের কোনো কিছু? টেম্পারেচার বেশি হলে স্বাভাবিক একটু হয়, গরুর খাবার দাবার একটু কম খায়। একটু খাবার দাবার একটু কমে যায়, দুধের প্রোডাকশনটা একটু কম থাকে। আচ্ছা, আপনি যে ক্ষুদ্র প্রচেষ্টা, মাত্র একটা গাভী থেকে শুরু করে আজকে এত বড় খামার করে ফেলছেন, হ্যাঁ, আপনার মানে আপনাকে দেখে উৎসাহিত হয়ে যদি কেউ এই খামার শুরু করতে চায়, তার কিভাবে শুরু করতে হবে আপনি যদি একটু নির্দেশনা দিয়ে দিতেন আমাদের ক্যামেরায়। আসলে কি, আমি প্রথমতই বলবো যে এই ডেইরি জগতে আসতে গেলে প্রথমে আপনার একটু ধারণা থাকতে হবে। প্রাথমিক একটু আপনার এই প্রশিক্ষণ নিয়ে নিলে ভালো, কারণ প্রশিক্ষণ নিলে আপনার যত সমস্যা আছে এইটার সম্বন্ধে আপনার ধারণা হবে। আচ্ছা, সেক্ষেত্রে প্রথমত আপনার প্রশিক্ষণ নিয়ে আসাটাই ভালো। এখন প্রশিক্ষণ নিয়ে আসতে হবে। জি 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 জি। আচ্ছা, তো ক্ষুদ্র খামারি দর্শক, বিদায় নিচ্ছি আজকে। বিদায় নেওয়ার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আমির ভাই যে কথাটা বলছে সেটাই আসলে 100% রাইট একটা কথা। সবার প্রথমে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ নিয়ে আমির ভাইয়ের মতো 2-4 জন খামার ভিজিট করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন এবং আলাপ আলোচনা করে তারপরেই খামার করার সিদ্ধান্ত নেবেন। আর আমির ভাইয়ের সাথে যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমির ভাই নাম্বার দেওয়া থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে এর পরের কোনো প্রতিবেদনে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।